হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রনক জাহান আধি বলছি জ্যাকসনভিল, ফ্লোরিডা থেকে। আজ 4th অফ জুলাই সেলিব্রেশন হচ্ছে। আমি যে অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে থাকি সেখানে, ওখানকার লোকজন ওরা সবাই এটা আয়োজন করেছে। সেখানে ছিল পুল পার্টি, বারবিকিউ, বাচ্চাদের জন্য লটস অফ অ্যাক্টিভিটিস ইনক্লুডিং বাউন্সিং ক্যাসেল, ফেস পেন্টিং, এরকম আরও অনেক অ্যাক্টিভিটি ছিল। আমার বাচ্চারা খুব এনজয় করেছে এবং রাতে আমরা চলে গেলাম ফায়ার ওয়ার্কস দেখার জন্য সেন্ট জনস টাউন সেন্টারে। এই যে মিস্টার, আমার সাথে ওয়েট করো আমার জন্য।